সাধারণত কানাডায় স্প্রিংয়ের শুরুর দিকে মার্চ মাসে শেষের দিকে যখন বরফ গলতে শুরু করে তো তখন থেকে খুব বৃষ্টি হয়। আর বৃষ্টি হয় সামারের শেষের দিকে, অগাস্টের মধ্য থেকে শুরু করে অটামের শুরু পর্যন্ত খুব বৃষ্টি হয়। তো আমার মেয়ে বাইরে এসেছে একটু বৃষ্টির পানি ছুঁয়ে দেখবে বলে। সে রেইনকোট, রেইনবুট আর ছাতা হাতে নিয়ে বৃষ্টির পানি ছুঁয়ে দেখছে।